ওই বাড়ি ভিতরে মামা বাড়ি ভিতরে আঙ্গুল লিগে তোর খেলাটা খারাপ হইতেছে দেখ ওইটা আমিও দেখছি দরজা আছে বুঝছো দরজা বানাবো হ্যাঁ হ্যাঁ দিছি কয়টা ছিল দুইটা পুরো আমার গুলি শেষ হ্যাঁ দিছি পুরো 6x কেডা এনিমি ইয়া ওয়ার হাউসের পিছনে বুঝি কটাছে আর আমার সামনে খুঁজতেছে আমি তো যাকে খুঁজে পড়ছি আর সামনে খুঁজে পারে একবার এখানে খেলা তো মামা যে চারটা খেয়েছিলাম যে ওরা ড্রপ দিচ্ছে লাইন বেরিয়ে দিচ্ছে না ওকে ওই ড্রপ করে নেমেছে Iya, ini bakal gini. Mati. Mati tuh. Udah bro ini fight শুরু করছে তাতি হতে বো ওরা দেখি গেট মারছেন নাকি না গুলি করছি আমি তোর গায়ে গুলি করছি তোর গায়ে গুলি গাড়িতে গুলি হালকা ছিল করবে না দাঁড়া ইয়েরা খেলি এই রিংটা খেলি এই রিং মাকি আর হেভিলিং আছে আচ্ছা শুয়ে বসতে নাকি লুকা আছে মুক্তি মারতাছস ওই বাড়ি ভিতরে মামা বাড়ি ভিতরে লাগে না বাড়ি ভিতরে ঢুকছে উপরে দুতলা এই দিদি সাজেত শালা দুটো প্রেস গান একটা নক একটা আছে ওই এই বান্দে ভালো করে সব শেষ অলরেডি না
কি একটা কাহিনী হলো আমি ওটা মারতে গেছি বুঝছো ওটা পিছন দিয়ে বসে তাপ করে আমি জানি ওটা বাড়ি ভিতরে আছে ওই দিক দিয়ে ওটা কাবার আছে করে বলছিলাম চেটটা নাকি পাঁচটা চেটটা বলছিলাম আমি আর চারজন থাকলে তখন তার সিটিং অপশন নেই রিডিং খেলেন একটা এটা ব্যান্ডেজ পাইছিলেন একটা কি করতেছে সাইড দিয়ে আঙুলি করছে জামেরা দেন উই নিচে মাও নিচে 10% ঘাসের শুয়েছে মেবি আমি আপনার সামনে যদি হালকা একটু বামে এখন হালকা সবাস হয়ে গেছে আর ধ্যান তো আর আছে সাদা একটা আছে ওটা কই দেন পিছনে আছে একটা পিছনে একটা আছে পিছনে হবে পিছন তাহলে এই এটা মাছ হ্যাঁ দেন হালকা দেন ওই যে এবার স্নাইপার লোন আপনি ইয়ালো না ইনফোলন হাতে ইনফোর হাতলন সমস্যা না ওই দিচ্ছে হ্যাঁ শেষ এবার গাড়ি যা উড়ন এন্দোড়েন ইয়ে বলুন হ্যান্ড রিডিং খেলেন একটা গাড়িতে হ্যান্ড রিডিং খান ড্রপ যেহেতু আছে এনিমি ঢুকলে ঢোকার কথা আশেপাশে নেমেছে হ্যাঁ ওরে আর দুইটা নেমেছে মামা আর দুইটা নেমে দুইটা তাহলে আমরা ওই গাছে দেখে বামের গাছ এবারে পিছিয়ে কোন দিকে এদিক পিছিয়ে জোনের শেষের দিক দিয়ে আছে Sube, saben de esa একটা নবেছে তো পারবো শান্তি দশটা